আজ আমি তোমাদের সাথে মোস্ট পপুলার একটা কোরিয়ান সুদিং জেলের রিভিউ করব এবং তা হলো নেচার রিপাবলিকের 92% অ্যালোভেরা সুদিং জেল। এবং তার সাথে সাথে আমি বলবো এই প্রোডাক্টটা তোমরা কিভাবে ইউজ করলে একটা বেস্ট রেজাল্ট পাবে এবং ঘরোয়াভাবে তোমরা তোমাদের স্কিন কেয়ারটা করতে পারবে। এবং তার সাথে থাকছে এই প্রোডাক্টটার কাজ কী, এই প্রোডাক্টের ইউজের প্রসেস কী, এটার প্রাইস, এই প্রোডাক্টটার আসল নকল অনেক এখন বের হয়েছে বাংলাদেশে এবং নকলের পার্সেন্টেজ কিন্তু অনেক বেশি, যার কারণে আমরা আসল প্রোডাক্ট চুজ করতে পারছি না। তাই আজকেও আমি বলবো যে তোমরা এই প্রোডাক্টটা আসল নকল কিভাবে চিনবে এবং কোন পেজে তোমরা চোখ বন্ধ করে অথেন্টিক একটা প্রোডাক্ট পাবে, অল ডিটেল তোমাদের সাথে বলবো। তো চলো ভিডিওতে চলে যাই। হ্যালো এভরিওয়ান, দিস ইজ উম্মি ফ্রম Mistress চ্যানেল অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ইন্টারেস্টিং ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা কোরিয়ান সুদিং জেলের রিভিউ করব এবং বেশ কিছুদিন আগে তোমরা আমার ইউটিউব সার্চ করলে বুঝতেই পারবে যে বেশ কিছুদিন আগে আমি একটা চাইনিজ সুদিং জেলের রিভিউ করেছিলাম এবং এই রিভিউটা দেখার পর তোমরা অনেকেই ম্যাক্সিমাম আমাকে বলেছো যে আপু তাহলে আমরা কোন সুদিং জেলটা ইউজ করব, কোন সুদিং জেল আমাদের জন্য বেস্ট হবে এবং একটা ভালো সুদিং জেলের রিভিউ শেয়ার করো এবং তার সাথে সাথে একটা কোরিয়ান সুদিং জেলের রিভিউ শেয়ার করো। দেন আমি ইউটিউবে একটু সার্চ করে ফার্স্ট যেই জিনিসটা আমার মাথায় আসলো সেটা হচ্ছে আর কোনোটাই না, নেচার রিপাবলিকের অ্যালোভেরা 92% সুদিং জেল। এই সুদিং জেলটার তোমরা যদি গুগলে সার্চ করো লাখ লাখ রিভিউ পাবে এবং বাংলাদেশে এমন কোনো ব্লগার নেই যে এই সুদিং জেলের রিভিউ করেনি আমি মনে করি। দেন আমি ভাবলাম যে এই সুদিং জেলের রিভিউ তোমাদের সাথে শেয়ার করা উচিত যে আসলে এটা কেমন কাজ দিবে। এবং এইটার কিন্তু আমাদের অনেক রিভিউ আছে, এটা মোটামুটি 5 স্টার রিভিউ আছে, তোমরা ইউটিউব বা গুগলে সার্চ করলে দেখতে পাবে। তো আমি ভাবলাম যে এই প্রোডাক্টটা কেন না আমি তোমাদের সাথে এখনও তো শেয়ার করিনি, কেন আমি এটা শেয়ার না করে বসে আছি, আমার তো এটা শেয়ার করা উচিত। দেন আমি এই প্রোডাক্টটা নিয়ে তোমাদের সাথে রিভিউ ভিডিও করতে চলে এলাম এবং তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী তোমরা কিভাবে এই প্রোডাক্টটা ইউজ করলে একটা বেস্ট রেজাল্ট পাবে এবং কি পদ্ধতিতে তোমরা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবে আজকে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। যদি তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখো তাহলে যেই ইনফরমেশনগুলো আমি দিচ্ছি সেটা তোমরা পাবে না এবং তার জন্য তোমরা আমাকে দায়ী করতে পারবে না। তাই আজকের ভিডিওতে তোমাদের ফুল দেখতে হবে যদি তোমরা এইরকম একটা প্রোডাক্টের উপর একটা ভালো ইনফরমেশন চাও। আর ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দাও, এতে করে সকল ধরনের ভিডিও আপডেট তোমাদের পেজে চলে যাবে। এবং চাইলে তোমরা আমাকে ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ দুইটাতেই ফলো করতে পারো, অল ডিটেল আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো লেটস গেট স্টার্টেড। তোমরা অনেকেই এই প্রোডাক্টটা সম্পর্কে জানো, এই প্রোডাক্টটা যেহেতু অনেক ফেমাস তারপরেও আমি তোমাদের সাথে এই প্রোডাক্টটার পরিচয় করে দিই। এটা হচ্ছে নেচার রিপাবলিকের 92% অ্যালোভেরা সুদিং জেল এবং এই প্রোডাক্টটি ক্লেম করে যে এটা আমাদের স্কিনকে অনেক স্মুথ করবে ডে বাই ডে এবং ময়শ্চারাইজিংয়ের কাজ দিবে। এবং এতে আছে 92% অ্যালোভেরা জেল, যার কারণে এটা তোমাদের স্কিনকে একটা রিফ্রেশিং একটা ইফেক্ট দেবে এবং স্কিনকে ডে বাই ডে অনেক স্মুথ এবং রিফ্রেশ করবে। এই প্রোডাক্টটাতে হার্মফুল কেমিক্যাল একদমই নেই, একদমই ন্যাচারাল একটা সুদিং জেল এবং এতে আছে 92% অ্যালোভেরা জেল। এবং তোমাদের যদি বলতেই হয় আমি এর আগেও অনেক ধরনের সুদিং জেল ইউজ করেছি এবং অ্যালোভেরা জেল ইউজ করেছি স্পেশালি, যেমন ইন্ডিয়ান ব্র্যান্ড পাতঞ্জলি, ল্যাকমি, নেচার্সের অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলগুলো আমি যখন ট্রাই করেছি এটা আমার স্কিনে এতটা স্যুট করেনি এবং ওটার স্মেলটা একটু আর্টিফিশিয়াল, একটু কড়া টাইপের স্মেল, যেখানে তোমরা সার্চ করলে দেখবে যে অ্যালোভেরা জেলের পার্সেন্টেজ একদমই নেই বললেই চলে। এরকম টাইপের কিছু অ্যালোভেরা জেল আছে যেখানে তোমরা অ্যালোভেরা জেল তো পাবেই না, উল্টে আরও বেশি আর্টিফিশিয়াল কেমিক্যাল টাইপের প্রোডাক্ট পাবে। তো যখন তোমরা আমাকে বলেছিলে যে একটা কোরিয়ান সুদিং জেলের রিভিউ দাও তখন আমার মাথায় জাস্ট এটাই এসেছিলো, কারণ এটা অনেক ভালো একটা প্রোডাক্ট অ্যান্ড অনেক ফেমাস একটা প্রোডাক্ট। দেন আমি ভাবি যে অ্যালোভেরা জেল তো আমার স্যুট করে না, তো এই প্রোডাক্টটা আমার জন্য কেমন হবে। তারপরেও তোমাদের কথা মাথায় রেখে আমি এই প্রোডাক্টটা নিয়েছি অ্যান্ড নেওয়ার পরে আমি বেশ ভয়ে ছিলাম। আমার মনে হয়েছে যে এটা আবার আমার স্কিনে স্যুট করবে কি না, আমার তো স্কিনে ইচিং হয় অ্যালোভেরা জেল দিলে, তো এটা কেমন হবে। দেন এটা আমি ভয়ে ইউজ করেছি অ্যান্ড ইউজ করার পর জাস্ট আমার মনে হয়েছে যে না, এটা তো আমার
স্কিনে স্যুট করে, কোনো ইচিং ফিল একটুও হয়নি। এইটা দেখে আমি অনেক অবাক হয়েছি যে আমার স্কিনে আমি অন্য অ্যালোভেরা জেল ইউজ করেছি, সেগুলো তো আমার স্কিনে স্যুট করে নাই, আমার স্কিনে জ্বলছে, আমার স্কিনে ইচিং হয়েছে, কিন্তু এটাতে কিন্তু একদমই ইচিং হয়নি, যেটা আমি অনেক বেশি অবাক হয়েছে। এবং আমার মনে হয়েছে যে না, এবার আমার এইরকম একটা অ্যালোভেরা জেল ইউজ করা উচিত। দেন আমি এই প্রোডাক্টটা ইউজ করেছি অ্যান্ড তোমাদের সামনে রিভিউ প্রেজেন্ট করছি। এবং আমার কাছে মনে হয়েছে যে এই প্রোডাক্টটা ইউজের পরে দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট তোমার যদি ব্লেমিশ ভাব থাকে, তোমার স্কিনে যদি লাল লাল ভাব থাকে, স্কিনের ধরো অনেক ব্যথা ব্রণ হয়েছে বা স্কিনটা অনেক লালচে হয়ে গেছে, সেটা কিন্তু এই প্রোডাক্টটা ইনস্ট্যান্ট কমিয়ে দেবে। এবং আমার স্কিনে যে লাল লাল ভাব ছিল ইনস্ট্যান্ট কমিয়ে দিয়েছে এবং আমার স্কিনে একটা সুদিং, একটা কামিং, একটা ফ্রেশ একটা স্কিন দিয়েছে ইনস্ট্যান্টলি। এই অ্যালোভেরা জেলের ফর্মুলাটা বেশ লাইট অ্যান্ড এটা লাইট ওয়েট অ্যান্ড এটা স্মেলটাও অনেক লাইট, একটু রিফ্রেশিং টাইপের স্মেল। আমার স্মেলটা মোটামুটি ভালো লেগেছে। তোমাদেরকে যদি একটু খুলে দেখাতে হয়, একটু তোমাদেরকে আমি খুলে দেখাই। এইটা হচ্ছে মেন প্রোডাক্টটা, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যান্ড এটা স্মেলটা আসলে অনেক রিফ্রেশিং একটা স্মেল। অ্যান্ড এটা তোমরা এই টাইপের প্রোডাক্ট তোমাদের দিবে। এটা যদি আমি একটু হাতে অ্যাপ্লাই করি, এটা আমার খুবই পছন্দ। আমি ভেবেছি যে এটা আমি বেশি অ্যাপ্লাই করব না, অল্প অল্প করে অ্যাপ্লাই করব, যাতে করে আমার প্রোডাক্ট আমি অনেক দিন অ্যাপ্লাই করতে পারি। এবং এতে কিন্তু 300 গ্রাম প্রোডাক্ট আছে, তোমাদের একদম টানা 1 বছর চলে যাবে তুমি যদি তোমরা চোখ বন্ধ করে এই একটা প্রোডাক্ট কিনে ইউজ করো। ইনস্ট্যান্টলি কতটা হেলদি লাগছে তোমরা দেখলেই বুঝবে। অ্যান্ড এটা রিফ্রেশিং একটা স্মেল দেয়, যেটা আমার কাছে মনে হয়েছে যে দিন শেষে আমি সন্ধ্যায় যখন আমার স্কিন কেয়ারটা করব, তখন যদি আমি এরকম একটা প্রোডাক্ট ইউজ করি, তখন আমার স্কিনটা একদম সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে অ্যান্ড স্ট্রেস ফিলটাও আমাদের দূর হয়ে যাবে। এই অ্যালোভেরা জেলটা ইউজের কিছু পদ্ধতি আছে, যে পদ্ধতিটা অ্যাপ্লাই করলে তোমরা কিন্তু খুব দ্রুত একটা আনইভেন স্কিন টোন তোমাদের স্কিন থেকে দূর হবে, একটা অ্যান্টি এজিংয়ের কাজ দিবে, একটা ক্লিয়ার গ্লোয়িং স্কিন পেতে কিন্তু অনেক বেশি সাহায্য করবে এইরকম একটা প্রোডাক্ট। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব এই প্রোডাক্টটা তোমরা অরিজিনাল সেটা কিভাবে বুঝবে। এখন কিন্তু বাজারে মোটামুটি অনেক ফেক প্রোডাক্ট আছে এবং অনলাইন বাজারেও কিন্তু এই প্রোডাক্টের অনেক ফেক প্রোডাক্ট আছে, যেহেতু এটা এতটা পপুলার। তো আজকে আমি তোমাদের সাথে যেই স্টেপগুলো শেয়ার করব, এর মাধ্যমে তোমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কিন্তু নিজেরাই বাছাই করে কিনতে পারবে। তো ফার্স্ট যেই স্টেপটা তোমাদেরকে আমি বলবো, যেই নকল চেনার উপায়টা, সেটা হচ্ছে এই অ্যালোভেরা জেলের এখানে 92% লেখা আছে, যেটা তোমাদের ফেক প্রোডাক্টে থাকে না। ফেক প্রোডাক্টে এখানে 91%, 93, 96, 98, 99% পর্যন্ত লেখা থাকে যে 99% অ্যালোভেরা জেল। নেচার রিপাবলিক ব্র্যান্ডের কিন্তু 92% ছাড়া কিন্তু কোনো অ্যালোভেরা জেলই তারা বানায় না। 98%, 99% অ্যালোভেরা জেল যেগুলো, সেগুলো একদমই ফেক প্রোডাক্ট। 92% যেখানে থাকবে তোমরা সেটাই মনে করবে অরিজিনাল প্রোডাক্ট। সেকেন্ড স্টেপে বলবো যে নকল প্রোডাক্ট চেনার নিয়মটা কী। অনেকের এখনকার যুগে যেই নকল করার পদ্ধতিটা এত বেড়ে গেছে যে আমাদের এইরকম একটা প্রোডাক্ট কিন্তু নকল করা আসলে কোনো ব্যাপারই না। এখানে 92% লেখা আছে, দেখা যাচ্ছে আমাদের এই সিলটাই, এই পুরো সিলটাই দেখা যাচ্ছে একটা প্রিন্ট করে এখানে বসিয়ে দিল। তাহলে তো তুমি বুঝবে না যে এখানে এটা আসল কি নকল, কারণ এই 92% তো লেখাই আছে, সেটা প্রিন্ট করে বসিয়ে দিয়েছে। কিন্তু তারা নকল করার সময় কিছু কিছু ভুল করে, যেই ভুলগুলো আসলে আসল প্রোডাক্টে থাকে, নকল প্রোডাক্টে থাকে না। সেটা হচ্ছে এখানে তোমরা যেই লোগোটার দেখতে পাচ্ছ, যে এই অ্যালোভেরাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 3D। এখানে তোমরা যখন হাত দিবে তখন একটু তোমাদের কিন্তু রাফ লাগবে। অ্যান্ড তোমরা দেখো এটা কিন্তু 3D অ্যান্ড এটা কিন্তু একটু শাইনি দিচ্ছে, যেটা তোমাদের নকল প্রোডাক্টে থাকবে না। এবং নকল প্রোডাক্ট কিন্তু এখানে ধার টাইপের থাকবে না, যে অ্যালোভেরা জেল উপর থেকে পড়ছে এরকম জায়গাগুলোতে ধার থাকবে না, ওই জায়গাগুলোতে প্লেন থাকবে। কিন্তু আসল প্রোডাক্টে কিন্তু এই 3D টাইপের একটু খসখসে টাইপের ভাব দেখতে পারবে, এবং এ থেকে তুমি বুঝবে যে প্রোডাক্ট অরিজিনাল কি ফেক। থার্ড স্টেপে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই প্রোডাক্টের ভেতরের যে ঢাকনাটা, তোমরা প্রোডাক্টের ভেতরে যদি এরকম খুলো, তাহলে এর উপরে একটা হালকা টাইপের একটা ঢাকনা থাকে, যেটা তোমরা দেখেছো। আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ আমার ঢাকনাটা এখানে এইটার সাথে, এই ঢাকনার সাথে লেগে গিয়েছে এবং এটা খুলছে না। তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এখানে দেখবা নেচার রিপাবলিক লেখা,
এই ঢাকনার যে উপরের ঢাকনাটা থাকে, পাতলা আবরণের যে ঢাকনা, ওই ঢাকনার উপরে নেচার রিপাবলিক লেখা থাকবে যদি তোমার প্রোডাক্টটা অরিজিনাল হয়। এবং যদি ফেক হয় তাহলে কোনো ঢাকনার উপরে লেখা থাকবে না, ঢাকনাটা জাস্ট প্লেন থাকবে। আমার চাইনিজ যে প্রোডাক্টটা আমি তোমাকে দেখিয়েছিলাম এর আগে সুদিং জেলে, সেই রকম একটা পাতলা জাস্ট ঢাকনা থাকবে, সেখানে কোনো লোগো বা কোনো ব্র্যান্ডের নাম থাকবে না। এ থেকেই তুমি বুঝবে যে প্রোডাক্টটা আসল কি নকল। তো আসল নকল প্রোডাক্ট চেনা 4 নম্বর উপায় চলে যায়। সেই 4 নম্বর উপায়টি হচ্ছে নেচার রিপাবলিক ব্র্যান্ডের এই প্রোডাক্টটির সব জায়গায় নেচার রিপাবলিক লেখা থাকবে। যেমন তোমরা পেছনে যদি খেয়াল করো তাহলে এইখানটায় তোমার নেচার রিপাবলিক লেখা থাকবে, তোমরা একটু দেখতে পারছো হয়তো। অ্যান্ড এই সাইডেও তোমার নেচার রিপাবলিক লেখা থাকবে এবং তার সাথে সাথে এই সাইডে নেচার রিপাবলিক লেখা থাকবে। তোমরা দেখো এই সাইডে নেচার রিপাবলিক লেখা এবং এর সব জায়গায় নেচার রিপাবলিক লেখা থাকবে। 5 নম্বরে আসি, সেটা হচ্ছে তোমাদের এইখানটায় একটা সিল থাকবে, যেই সিলটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই প্রোডাক্টটা অরিজিনাল কি ফেক। অ্যান্ড এই পেছনে বারকোড দেওয়া আছে এবং এই পেছনে এরকম একটা লেখা আছে। তোমরা সব কিছুই মোটামুটি এগুলো দেখলে বুঝতে পারবে যে এই প্রোডাক্টটা অরিজিনাল কি ফেক। অ্যান্ড 6 নম্বর স্টেপ হচ্ছে তোমরা এই প্রোডাক্টটি খোলার পরে তোমরা যেই মেন প্রোডাক্টটি পাবে, এই প্রোডাক্টটি একটু থিক টাইপের হবে। দেখো একটু থিক টাইপের হবে এবং তোমার ধরলে এই প্রোডাক্টটা যদি আমি হাতে খুলে যদি তোমাদের দেখে হাত থেকে তুলে, এই প্রোডাক্টটা দেখো একটু থিক টাইপের, কিন্তু ইউজ করার পরে কিন্তু একটু লাইট ওয়েট হবে, কিন্তু এইখানে তোমার প্রোডাক্টটা থিক পাবে। এর থেকেই তুমি বুঝবে যে এই প্রোডাক্টটা অরিজিনাল কি ফেক, এটা চিনতে পারবে। এবং আমি মনে করি যে এত কিছু করার দরকার নাই। যদি তুমি এত কিছুর পরেও যদি আসল নকল প্রোডাক্ট বুঝতে না পারো তাহলে একদম চোখ বন্ধ করে একটা অথেন্টিক পেজ খুঁজে নাও অ্যান্ড অথেন্টিক পেজ থেকে তোমরা এই প্রোডাক্টটি চোখ বন্ধ করে পারচেস করে ফেলো, তাহলেই তোমরা একমাত্র অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবে। এবং আরও একটা কথা বলে দিই যে নভেম্বর মাস থেকে এই প্রোডাক্টটা যে নতুন যে শিপমেন্টটা, সব শিপমেন্টেই কিন্তু এখানে জাস্ট একটা লোগো থাকে, অরিজিনাল স্টিকারের লোগো, যেটা দেখা যাচ্ছে 2020-এর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ইম্পোর্ট করা যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো থাকে না, ওটা নতুন করে বের করা হয়েছে। এবং যারা একদম নতুন যে প্রোডাক্টগুলো আসবে নেক্সট টাইম, সামনের বছর থেকে যে প্রোডাক্টগুলো আসবে, সেই প্রোডাক্টগুলো এখানে একটা জাস্ট স্টিকার পাবে তোমরা। আর বরাবরের মতো ইমাটোয়ের পক্ষ থেকে এই প্রোডাক্টের উপরে 5% ডিসকাউন্ট থাকছে এবং এই প্রোডাক্টটির রেগুলার প্রাইস হচ্ছে মাত্র 630 টাকা এবং তোমরা এই প্রোডাক্টের উপর 5% ডিসকাউন্ট পেয়ে যাবে যদি আমার নিচে থাকা কুপন কোডটা ইউজ করে এই প্রোডাক্টটি পারচেস করো। এখন আমি তোমাদের সাথে এই সুদিং জেলের 10টা ওয়ে শেয়ার করবো এবং এই 10টা উপায় তোমরা তোমাদের সুদিং জেলটা ইউজ করলে তোমরা তোমাদের স্কিন কেয়ার এবং তার সাথে সাথে বডি হেয়ার কেয়ারও করতে পারবে। নাম্বার 1, অ্যাজ এ ময়শ্চারাইজার তোমরা এই প্রোডাক্টটি ইউজ করতে পারবে এবং আমি মনে করি যাদের অয়েলি টু কম্বিনেশন স্কিন, নর্মাল স্কিন, তাদের জন্য এই প্রোডাক্টটি অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে মোটামুটি ভালো হবে। এবং আমি বলবো যাদের অতিরিক্ত ড্রাই স্কিন বা ড্রাই স্কিন যাদের নর্মাল, তারা এই প্রোডাক্টটি ইউজ করে এত বেশি এনজয় করতে পারবে না, কারণ এই প্রোডাক্টটি আহামরি তোমার খুব বেশি যে হাইড্রেশন দিবে তা না, হাইড্রেটিং করবে না সেই রকম। কিন্তু অয়েলি স্কিন, যাদের অয়েলি স্কিনের আপুরা যারা আছো, তারা এই প্রোডাক্টটি ইউজ করে অনেক এনজয় করবে, কারণ এই প্রোডাক্টটি মোটামুটি হাইড্রেটিং করে স্কিনকে এবং স্কিনকে অনেক সফট করে। কিন্তু যাদের অতিরিক্ত ড্রাই স্কিন, শুধু এই একটা প্রোডাক্ট দিয়ে তোমাদের স্কিনকে তোমরা ময়শ্চারাইজিং করতে পারবে না। নাম্বার 2, অ্যাজ এ প্রাইমার হিসেবে তোমরা এই অ্যালোভেরা জেলটি ইউজ করতে পারবে এবং এই অ্যালোভেরা জেল যদি তোমরা মেকআপের আগে ইউজ করে থাকো অ্যাজ এ প্রাইমার, তাহলে তোমাদের স্কিনটা অনেক স্মুথ হবে এবং মেকআপটা দেখতেও কিন্তু অনেক গ্লসি এবং অনেক হেলদি লাগবে। নাম্বার 3, তোমরা এটা ডার্ক স্পট অ্যান্ড পিগমেন্টেশন রিমুভাল মাস্ক হিসেবে তোমরা অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করতে পারো এবং তার জন্য তোমার যে মাস্কটা আছে তার জন্য তোমার লাগবে অ্যালোভেরা জেল, সামান্য হলুদ এবং আলুর রস। এই 3টা তোমরা মিক্স করে তোমাদের ফেসে তোমরা অ্যাপ্লাই করলে তোমরা খুব সহজেই কিন্তু ব্রণের দাগ এবং হাইপার পিগমেন্টেশন থেকে মুক্তি পাবে। এবং তোমরা ভালো রেজাল্ট পেতে হলে সপ্তাহে 3 থেকে 4 দিন এই ডিপ পিগমেন্টেশন মাস্কটি অ্যাপ্লাই করতে পারো। নাম্বার 4, তোমরা এই অ্যালোভেরা জেলটা অ্যাজ মাস্ক হিসেবে অ্যাপ্লাই করতে পারো একটু থিক লেয়ারে, যেটা আমি করে থাকি। দেখা যাচ্ছে শুধু এই অ্যালোভেরা জেলটা একটু থিক করে নিয়ে তোমরা একটা লেয়ারে ফেসে লাগিয়ে রেখে 20 থেকে 30 মিনিট পর নর্মাল ওয়াটার দিয়ে ক্লিন করে নিলে কিন্তু খুব সহজেই তোমরা একটা গ্লোয়িং স্কিন পাবে এবং তার সাথে সাথে কিন্তু ডে বাই ডে ইউজ করার ফলে তোমরা সানবার্ন থেকেও কিন্তু মুক্তি পাবে এবং তার সাথে সাথে তোমাদের স্কিনে যদি একটু রেডনেস, ব্লেমিশ এবং ব্যথাযুক্ত ব্রণ হয়ে থাকে, তোমরা কিন্তু এই ইরিটেশন থেকেও কিন্তু অনেক বেশি মুক্তি পাবে।
নাম্বার 5, ড্রাই স্কিনের আপুদের জন্য তোমরা কিন্তু তোমাদের ড্রাই স্কিনে কিন্তু একটা ব্রাইটেনিং মাস্ক হিসেবে অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করতে পারো এবং তার জন্য লাগবে অ্যালোভেরা জেল এবং সামান্য দুধ। তোমরা এই দুইটা ইনগ্রেডিয়েন্ট মিক্স করে যদি তোমরা তোমাদের ফেসে সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করে নর্মাল ওয়াটার দিয়ে ক্লিন করে ফেলো, তোমরা কিন্তু খুব সহজেই একটা ব্রাইটেনিং এবং একটা গ্লোয়িং স্কিন পেয়ে যাবে। নাম্বার 6, চুল ইনস্ট্যান্ট সিল্কি এবং স্মুথ করার জন্য কিন্তু অ্যালোভেরা জেলের বিকল্প আর কিছুই নাই। তোমরা কিন্তু অ্যালোভেরা জেল জাস্ট হালকা হাতে যদি তোমাদের চুলে লাগিয়ে 10 মিনিট ওয়েট করে নর্মাল ওয়াটার দিয়ে রিমুভ করে ফেলো, তাহলে কিন্তু তোমাদের চুলে একটা ডিপ কন্ডিশনিংয়েরও কাজ দিবে, তার সাথে সাথে কিন্তু চুলে একটা মাস্কেরও কাজ দিবে। এবং আমার মনে হয় সপ্তাহে দুইবার করাই এনাফ। এবং তোমরা যদি শুধু অ্যালোভেরা জেল ইউজ করতে না চাও, এর সাথে তোমরা অ্যাড করতে পারো ডিম অথবা লেবু। এই 3টা অ্যাড করে কিন্তু তোমরা একটা সুন্দরভাবে চুলের একটা প্যাক তৈরি করে নিতে পারো। এতে কিন্তু চুল অনেক বেশি সিল্কি হবে এবং সফট হবে। নাম্বার 7, অ্যাজ এ স্লিপিং মাস্ক যদি তোমরা এই অ্যালোভেরা জেলটা ইউজ করো এবং রাতে যদি ইউজ করে ঘুমিয়ে যাও, সকালে কিন্তু খুব সহজে একটা হেলদি এবং একটা গ্লোয়িং স্কিন তোমরা পেয়ে যাবে। এবং আমি মনে করি টিনেজারদের জন্য এই অ্যালোভেরা জেল এর বিকল্প আর কিছুই নাই। তোমরা এই অ্যালোভেরা জেল ময়শ্চারাইজার হিসেবেও তোমরা রাখতে পারো। নাম্বার 8, তোমরা যে কোনো ফেস প্যাকের সাথে দেখা যাচ্ছে পানি মিক্স করো বা রোজ ওয়াটার মিক্স করো, তার পরিবর্তে তোমরা কিন্তু এই অ্যালোভেরা জেল মিক্স করে তোমাদের ফেসে লাগাতে পারো। এতে করে কিন্তু 2 ধরনের সমস্যা থেকেই তোমরা মুক্তি পাবে। যে ফেস প্যাকটি তোমরা তোমাদের স্কিনে লাগাচ্ছ, ফেসে ইউজ করছো, সেই সমাধান তো পাবেই, এবং তার সাথে যদি পানির পরিবর্তে এটা ইউজ করো, তাহলে কিন্তু ফেস মাস্কের কাজটা আরও দুগুণ বাড়িয়ে দেবে এই অ্যালোভেরা জেলটি। নাম্বার 9, রাইট নাও কিন্তু আমরা সবাই ঘরে বসে আমাদের আইব্রো প্লাক করছি এবং লিপ থ্রেডিং বা ওয়াক্স করছি, এবং এটা ঘরে করার ফলে কিন্তু আমাদের দেখা যাচ্ছে ওয়াক্স করার ফলে, থ্রেডিং করার ফলে কিন্তু আমাদের স্কিনে যেখানে আমরা করব সেখানটা কিন্তু একটু লাল হয়ে থাকে এবং তার থেকে আমাদের র্যাশ প্রবলেম, একনি প্রবলেম হওয়ার কিন্তু অনেক চান্স থাকে। আমি যেটা করি সেটা হচ্ছে আইব্রোটা প্লাক করার পরে বা আপার লিপটা থ্রেডিং করার পরে কিন্তু আমি সাথে সাথে এই অ্যালোভেরা জেলটা আমার ফুল ফেসে হালকা মাসাজ করে লাগিয়ে রাখি কিছুক্ষণ। এতে করে আমার যেই একনি হওয়ার প্রবণতা, যেই র্যাশ হওয়ার প্রবণতা, সেই র্যাশ হওয়ার প্রবণতাটা হয় না। এবং আমার কিন্তু যেই ওয়াক্সিংয়ের পর যে ব্যথা করে বা একটু জলে, সেই সেন্সিটিভ জায়গাগুলো কিন্তু একদম ইনস্ট্যান্ট কামিং করে অনেক কুলিং একটা ইফেক্ট দিতে কিন্তু এই অ্যালোভেরা জেল অনেক বেশি হেল্প করে। তাই তোমরা যারা প্লাগিং করো ঘরে বসে বা ওয়াক্সিং করো, তারা কিন্তু তার পরবর্তী স্টেপে এরকম একটা অ্যালোভেরা জেল রাখতে পারো। এতে করে তোমাদের একনি হওয়ার চান্স তো হবেই না, এবং ইন ফিউচার তোমরা র্যাশ প্রবলেম থেকে কিন্তু রেহাই পাবে। লাস্ট বাট নট দ্য লিস্ট, তোমরা হেয়ার গ্রোথ থেরাপি হিসেবে এইরকম একটা অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। এর জন্য তোমাদের লাগবে কোকোনাট অয়েল, অ্যালোভেরা জেল অ্যান্ড পেঁয়াজের রস। এই 3টা ইনগ্রেডিয়েন্ট তোমরা একসাথে মিক্স করে তোমাদের হেয়ারের স্কাল্পে অ্যাপ্লাই করে হালকা মাসাজ করে 2 থেকে 3 ঘন্টা পর জাস্ট শ্যাম্পু করে ফেললেই তোমাদের ন্যাচারালি হেয়ার গ্রোথ হতে থাকবে, এবং তার সাথে সাথে চুল কিন্তু অনেক স্মুথ এবং হেলদি হবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং ভিডিও ভালো লাগলে প্লিজ গিভ মি এ লাইক। অ্যান্ড পরবর্তী তোমরা কী ভিডিও চাও অবশ্যই ভিডিও রিকোয়েস্ট করতে পারো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।